1,80,000 টাকার নিষিদ্ধ কাপ সিরাপ সহ 4 কারবারিকে গ্রেপ্তার করল মালদার ইংরেজবাজার থানার পুলিশ। অতিরিক্ত পুলিশ সুপার অমিত কুমার সাহু জানিয়েছেন, শুক্রবার মধুঘাট এলাকায় নাকা চেকিং করার সময় 900 বোতল কাপ সিরাপ বাজেয়াপ্ত করা হয়। গ্রেপ্তার করা হয়েছে 4 জনকে। ধৃতদের নাম হাসানুর জামান, মনিরুল শেখ, এলিম শেখ এবং ফারজুল বাসনি। তারা সকলেই কালিয়াচকের গয়েশবাড়ি এলাকার বাসিন্দা। ধৃতরা কালিয়াচক থেকে বাইকে করে দক্ষিণ দিনাজপুরের দিকে কাপ সিরাপ নিয়ে যাচ্ছিল। ওই কাপ সিরাপ তারা কোথায় পাচার করার চেষ্টা ছিল তা জানার চেষ্টা চলছে। শনিবার ধৃতদের মালদা জেলা আদালতে পেশ করা হয়েছে। মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।